শিশুরা যখন খেলা করে তখন তারা শুধুই সময় কাটায় না, তারা শিখে, বড় হয়, স্বপ্ন দেখে। আপনার ছোট্ট সোনামণি যখন কিচেন সেট নিয়ে রান্নার অভিনয় করে তখন সে শুধুই খেলা নয়, সে শিখতে পারে যত্ন করা, শিখে ভালোবাসা। এটা শুধু একটি খেলা নয়, এটা আপনার শিশুর কল্পনার জগৎ, যেখানে সে নিজের মতো করে ছোট্ট রান্নাঘর সাজায়, বাবা মায়ের মতো রান্না করার চেষ্টা করে। কিডস টয় গ্যালারি এমনই একটি প্রোডাক্ট নিয়ে এসেছে আপনার ছোট্ট সোনামণির জন্য। এই সেটে আপনার ছোট্ট সোনামণি খেলা করলে একদম সত্যিকারের চুলার রান্নার অনুভূতি পাবে। এতে রয়েছে ওয়াটার স্টিম স্প্রে, যেটা একেবারে সত্যিকারের ধোয়া মনে হবে। এছাড়াও রয়েছে অসাধারণ একটি পানির বেসিন, যেটাতে কল দিয়ে পানি আপ ডাউন করবে। এছাড়াও রয়েছে 32টি কিচেন আইটেম, যেখানে ফ্রুটস, ভেজিটেবলস, স্ন্যাক, ফাস্ট ফুড আইটেম সহ অনেক খেলনা থাকবে। আমরা বিশ্বাস করি এই খেলনাটির মাধ্যমেই আপনার ছোট্ট সোনামণি মোবাইল থেকে দূরে থাকবে। তাই দেরি না করে আজকেই অর্ডার করে ফেলুন আমাদের কিডস টয় গ্যালারি শপ থেকে। আপনার শিশুর হাসির সঙ্গে যোগ হোক সৃজনশীলতার আনন্দ।